হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফুড জাঙ্কিস। আশা করছি আমার সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আমার চ্যানেলের সাথে আছো। চলো আজকে ঝটপট বানিয়ে ফেলি একটা নতুন রেসিপি। তোমরা ঝটপট দেখে নাও। আজকের রেসিপি হচ্ছে পালক পনির। তোমরা দেখে বুঝতেই পারছো এটা কতটা টেস্টি এবং কতটা মজাদার আর ঝটপট সহজভাবে বানানো যায়। বাড়িতেই বানিয়ে ফেলো রেস্টুরেন্টের মতো স্বাদের এই রেসিপি। আর আমাকে জানিয়ে দাও তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে লাইক করতে বলো না। তোমাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে আরও নিত্য নতুন ভিডিও আপলোড করার জন্য। আমি আবার ফিরবো নেক্সট অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থাকো। নতুন নতুন রান্না দেখতে থাকো, করতে থাকো এবং খাওয়াতে থাকো। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করতে ভুলো না, যাতে আমার আপলোড করা আগামী নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।